অসংখ্য ধন্যবাদ আপনাদের সুব্রত বাইক চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক চ্যানেল। তো আজকে আমার কাছে এসেছে NS200 BS6 মডেল। গাড়িটা সমস্যা যেটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে গাড়িটাকে স্টার্ট দিয়ে সবার ফার্স্ট দেখিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে দেখিয়ে নিচ্ছি গাড়িটা একদম খুব কম চলা গাড়ি, মানে গাড়িটা সমস্যাটা শুরু হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, সরি এটা না, এই যে দেখতে পাচ্ছেন কত চলেছে গাড়িটা যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে সেলফ মারলে সেলফ থেকে একটা বিচ্ছিরি আওয়াজ আসছে। এটা এখন হয়তো কম আসছে, কিন্তু আস্তে আস্তে যখন গাড়িটা একটু চলছে লঙে, যখন একটু গরম হচ্ছে তখন আওয়াজটা বেশি হচ্ছে। তো এই আওয়াজটা কিসের জন্য হচ্ছে আর এই আওয়াজটার সমাধানটা কীভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। যদি আপনাদের কোনো গাড়ির মানে NS160 বলুন, 200 বলুন, বা BS4 BS3 থেকে থাকে আপনাদের বা আপনাদের কোনো বন্ধুদের, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, এবং আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আওয়াজটা যেটা থেকে হচ্ছে, এই যে সেলফ মোটর থেকে আওয়াজটা হচ্ছে, তো আমি মোটরটা সবার ফার্স্ট খুলে নেব। মোটরটা খুলতে গেলে এই যে দেখতে পাচ্ছেন দুটো 10 নম্বর বল্টু আছে, আর পিছন দিকে একটা এই যে ওয়্যারের সাথে যেটা লাগানো আছে মেন সেলফের যে মেন লাইন, এটাকে খুলে নিতে হবে। তো চলুন এটা আমি খুলে নিয়ে সেলফটাকে বাইরে বের করে নিয়ে আসছি, নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, যদি সেলফটা টেনে না বেরিয়ে আসে, ওই সাইড দিয়ে একটা কিছু দিয়ে হালকা করে বাড়ি মারবেন, আস্তে আস্তে ঠিক বেরিয়ে চলে আসবে। আর সেলফের যে দুটো এই যে উপরের দুটো বল্টু আছে, অনেক গাড়িতে 8 নম্বর থাকে, অনেক গাড়িতে 7 নম্বর থাকে। তো একটুখানি দেখবেন, দেখে ঠিকঠাকভাবে খুলে নেবেন। আর খোলার সময় অবশ্যই একটা দাগ দিয়ে খুলবেন। এই যে আমি দেখতে পাচ্ছেন দাগটা দিয়েছি, দাগ দিয়ে খুললে যেটা হবে সেলফটা অন্য সাইডে ঘুরে যায় না, আর একটুখানি এদিক ওদিক হয়ে গেলে যেটা হয় লাইন হয় না, আর তখন বল্টুটা লাগাতে অসুবিধা হয়। তো তার জন্য আমি বলছি যখন খুলবেন একটু দাগ দিয়ে খুলবেন। তো চলুন আমি দুটো পার্টি খুলে বের করে নিয়েছি। এবার আসল হচ্ছে মেন জায়গাটা, যেটা হচ্ছে যে কারণে আওয়াজ হচ্ছে। এই দেখতে পাচ্ছেন সেলফটা, এটা আবার নিউ মডেলের 4টে কার্বনওয়ালা দিয়েছে। তো প্রচুর ধুলো পড়েছে, রাস্ট। আমি হাওয়া মেরে রাস্টটাকে ওপরেরটাকে আগে পরিষ্কার করছি। দেখতে পাচ্ছেন কী অবস্থা। তো এবার আমি যেটা করব, পুরোটাকে বের করে নিতে হবে আমাকে আর্মেচারটা। এই যে আমি একটা কার্বন ধরে রেখেছি, আর আওয়াজটা যেটা থেকে হচ্ছিলো সেটা হচ্ছে এই যে বুশটা দেখতে পাচ্ছেন সেলফের আর্মেচারের যে এই যে নিচের দিকে হালকা এই বুশটা কী হয়, শুকিয়ে যায়, শুকিয়ে গেলে আওয়াজটা শুরু হয়। আপনারা চাইলে যেটা করবেন সেটা হচ্ছে হালকা গ্রিস দিতে পারেন, কিন্তু গ্রিস দিলে যেটা হবে গ্রিসটা শুকিয়ে যাবে, আবার আওয়াজ শুরু হবে। তো গ্রিস না দিয়ে একটুখানি লুব্রিকেন্ট, নতুন অয়েল 2 ফোঁটা দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। 2 ফোঁটা নতুন অয়েল দিয়ে দেবেন, দিয়ে এটাকে ফিটিং করে দেবেন। 100% গ্যারান্টি, আর আওয়াজ হবে না। তো চলুন এটাকে আমি ফিটিং করি। ঠিক যে দাগ দিয়েছিলাম দাগে দাগে আমি ফিটিং করব। ফিটিং করে আমি আপনাদেরকে গাড়িটাকে স্টার্ট করে একবার দেখাবো যে আওয়াজটা আর হচ্ছে কি না। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো এরকম বন্ধুর গাড়িতে হয়ে থাকে আওয়াজ, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে ভুলটা কোন জায়গায় ছিল, আমি চেষ্টা করব সেই ভুলটা সংশোধন করার। তো চলুন, সেলফ আমার মোটামুটি সব ফিটিং হয়ে গেছে। এবার আমি যেটা করব, পুরোপুরি একদম গাড়িতে ফিটিং করে দেবো। ফিটিং করে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটাকে স্টার্ট করে যে আওয়াজটা আর হচ্ছে কি না। আপনারা দেখবেন, দেখে আমাকে জানাবেন যে আওয়াজটা হচ্ছে কি না।
তো ভিউয়ার্স দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।